বুক ও পেটের মাঝে ডায়াফ্রাম নামের একটি পর্দার মতো পেশির হঠাৎ খিঁচুনির নামই হলো হিঁচকি। কোনো কারণে ডায়াফ্রামে হঠাৎ দ্রুত বাতাস ঢুকে পড়লে তার ধাক্কায় স্বরযন্ত্র বন্ধ হয়ে যায় এবং হিক করে শব্দ হয়। দ্রুত খাওয়া, পেটের বেশি গ্যাস বা হঠাৎ তাপমাত্রা বদল এসব কারণে সাধারণত হিঁচকি উঠতে পারে। বেশিরভাগ সময়ই কয়েক মিনিটের মধ্যেই তা নিজে থেকেই থেমে যায়। দ্য ওয়াল আরোগ্য।